টুনিসানা, এখান দিয়ে রাস্তা পার হতে হলে আমাকে একটা ছড়া শোনাতে হবে, তাহলে রাস্তা পার হতে পারবে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ? আহা, কি ছড়া শোনালি রে, আমি তো শুনে পাগল হয়ে গেলাম। যা তুই এখান দিয়ে চলে যা রাস্তা পার হয়ে। তোর কে আসবি রাস্তা পার হতে? এই যে শিয়াল বউ, এখান দিয়ে যেতে হলে রাস্তা পার হতে হলে আমাকে একটা ছড়া শোনাতে হবে, তাহলে তুমি রাস্তা পার হতে পারবে। কিন্তু ডাকু রাক্ষস আঙ্কেল, আমি তো ছড়া বলতে পারি না। হে আল্লাহ, আমাকে এখন কে সাহায্য করবে? তুমি আমাকে সাহায্য করো। এই যে শিয়াল রানী, তুমি তোমার বন্ধুদেরকে বলো একটা লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করতে, তাহলে তুমি রাস্তা পার হতে পারবে।